আমাদের মধ্যে অনেকের ফোনে অন্য কেউ ফোন দিলে রিংটোন বাজে না, যার কারণ হলো আমরা সঠিকভাবে রিংটোনটি সেট করতে পারিনি, যার ফলে অন্য কেউ আমাদের কাছে ফোন দিলে আমরা তখন বুঝতে পারি না। তাই আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে খুব সহজেই আপনার মোবাইলে রিংটোন সেট করবেন খুব সহজেই। তাই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার মোবাইলে সেটিংস অপশনে এসে ক্লিক করে দিবেন। তারপর এখানে সার্চ অপশনে লিখবেন রিংটোন। এখানে রিংটোন লেখার পর দেখবেন এরকম রিংটোন একটি অপশন চলে আসছে। এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন সিম ওয়ান রিংটোন নামের একটি অপশন আছে। এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এটি অন করা থাকে তাহলে আপনার মোবাইলে অন্য কেউ ফোন দিলে এখানে রিংটোন বাজবে না। তাই আপনি এটাকে যে কোনো কিছু একটা করতে পারেন। আপনি ইচ্ছা করলে যে কোনোটা দিতে পারেন। আপনারা এখানে এই যে ফরওয়ার্ড করে দিবেন। ফরওয়ার্ড করে দিলে আপনারা এখান থেকে ফরওয়ার্ড করে দিয়ে চলে আসবেন। তারপর নিচের দিকে সিম টু নামের একটি অপশন দেখবেন। এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও এটিকে ফরওয়ার্ড করে দিবেন। এখানে যদি এটি নন থাকে তাহলে আপনার মোবাইলে অন্য কেউ ফোন দিলে ফোন বাজবে না। তাই আপনারা এটিকে ফরওয়ার্ড করে দিবেন। এবং কি আপনি চাইলে এখানে অ্যাড রিংটোন নামের অপশনে ক্লিক করে যে কোনো রিংটোন এখানে সেট করতে পারেন। আপনার ইচ্ছা মতো যে কোনো রিংটোন সেট করতে পারেন। তাই আমি এখানে এটিকে ফরওয়ার্ড করে দিচ্ছি। এখানে ফরওয়ার্ড করে দিলে আপনার মোবাইলে অন্য কেউ ফোন দিলে আপনার রিংটোনটি খুব সহজভাবেই বাজবে। আর তার মাধ্যমে আপনি এই সমস্যা থেকে পুরোপুরি সমাধান পেতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।